নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে ফিরে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। সেই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, আমি নিয়েছি লাউ শাকের পাতা, আর অন্য একটা জায়গায় দেখো মাছের ডিম নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কালো জিরে। তো এই উপকরণগুলো দিয়ে আমি সুন্দর মুচমুচে পকোড়া বানিয়ে ফেলবো। আর এখানে দেখো একটা বাটিতে নিয়েছি আমি চালের গুঁড়ো, আর একটা কৌটো রয়েছে বেসন। তো চলো, এই উপকরণগুলো দিয়ে আমি সুন্দর মুচমুচে পকোড়া বানিয়ে ফেলবো, যেটা কিন্তু তোমরা ভাতের সাথেও খেতে পারবে আর স্ন্যাক্স হিসেবেও খেতে পারবে। তো দেখো, আমি লাউ পাতাগুলো সুন্দর করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি যতটা লাউয়ের পাতা রয়েছে সেইভাবে আন্দাজ করে আমি চালের গুঁড়ো আর বেসনটা এখানে অ্যাড করে নিচ্ছি। আর এটা তোমরা যে কোনো মাছের ডিম নিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি এখানে কাতলা মাছের ডিম নিয়েছি। আর দেখো, আমি পরিমাণ মতন অল্প অল্প জল দিয়ে আমি একটু শক্ত, একটু টাইট মতন একটা মণ্ড এখানে তৈরি করে ফেলছি। মানে খুব একটা শক্ত হবে তাও নয়। দেখো, আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। দেখো, আমি এইরকম একটা মানে সফট একটা ডো তৈরি করেছি, যেটা কিন্তু খুব একটাও শক্ত নয়, দেখতেই পাচ্ছ। আমি এবার বড়ার আকারে দিয়ে দিচ্ছি, আর এই বড়াগুলো আমি 4 থেকে 5 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ভেজে তুলব। আর এই বড়াটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে খেতে পারবে ভাতের সাথেও। আমি ডালের সাথেও পরিবেশন করেছি, শুধুও খেয়ে দেখেছি, ভীষণই সুন্দর লেগেছে। আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার এই রেসিপি ফলো করে তোমরা অবশ্যই লাউ শাকের পাতার বড়া বানিয়ে দেখবে, মাছের ডিম দিয়ে হোক বা মাছের ডিম না থাকলেও মাছের ডিমটা স্কিপ করেও তোমরা এইভাবে মাছের ডিম ছাড়া যে উপকরণগুলো আমি দেখালাম সেগুলো দিয়েও তোমরা ভেজে নিতে পারবে অনায়াসেই, আর ভীষণই সুন্দর লাগবে। আমি কথা দিলাম, তোমরা এইভাবে বানিয়ে খেও। আর আমাকে জানাতে ভুলো না যে তোমাদের এই লাউ শাকের পাতার পকোড়া কেমন লেগেছে। তো দেখো, আমি অনেকগুলো পকোড়া বানিয়ে ফেলেছি। আর চলো, এই হচ্ছে আমার আজকেকার রেসিপি। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সঙ্গে থেকো। চলো, টাটা।